হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের 3টা ডিজাইন দেখাবো। দেখেন, ডিজাইন নাম্বার 1, এই দেখেন। দেখতে পাচ্ছেন। আপনারা যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন, সিলিংয়ে ডিজাইন হয়েছে। আপনারা যদি সিলিংয়ে ডিজাইন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর ডিজাইন, দেখতে পাচ্ছেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন আর নতুন নতুন ডিজাইন দেখানোর জন্য। দেখেন সিলিং কি সুন্দর ডিজাইন। আপনারা যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ডিজাইন নাম্বার 2, দেখেন এটা আপনার ছাপা ডিজাইন, সম্পূর্ণ ছাপা ডিজাইন। যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন ঘাস। ডিজাইন নাম্বার 3, সম্পূর্ণ আতা আঁকানো হয়েছে। আপনারা যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন, যে কোনো ডিজাইন বাসায় করাতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখতে থাকেন আপনার ডিজাইন।